আসসালামু আলাইকুম। ইনফিনিক্স এবছর দারুণ সব ফোন লঞ্চ করছে। তারই ধারাবাহিকতায় মিড বাজেটে আরেকটি ফোন তারা ইন্ডিয়াতে লঞ্চ করেছে, আর সেটি হচ্ছে ইনফিনিক্স জিরো 45G। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এই প্রাইস রেঞ্জে এর পারফরমেন্স কেমন, ব্যাটারি ব্যাকআপ কেমন, এছাড়াও কথা বলবো এই প্রাইসে এই ফোনটি কেনা উচিত হবে কিনা। তো চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে ছাপিয়ে পড়া যাক। চলুন প্রথমে দেখা যাক ফোনটির বক্সে কী কী দেওয়া হয়েছে। বক্সটি খুললে প্রথমে পেয়ে যাচ্ছে কাঙ্ক্ষিত ফোনটির নিচে আছে একটি স্ক্রিন প্রোটেক্টর, কিছু ডকুমেন্টেশন, হার্ড কেস, টাইপ সি ইয়ারফোন এবং সিম ইজেক্টর টুল। আর তার নিচে থাকছে 45 ওয়াটের একটি ফাস্ট চার্জার ও একটি USB টাইপ সি কেবল। তো এই ছিল ফোনটির বক্স কন্টেন্ট। চলুন কথা বলা যাক ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। ফোনটি আপনারা রক ব্ল্যাক, ভায়োলেট গার্ডেন ও মুভিং টাইটেনিয়াম এই তিনটি কালারে অ্যাভেলেবল পেয়ে যাবেন। ফোনটি দেখতে অনেক প্রিমিয়াম এবং এর পেছনে ডুয়েল টোন ডিজাইন করা হয়েছে। নিচে জিরো লেখা আছে এবং ক্যামেরা মডিউলটি ও রাউন্ড শেপের। তো এর লুক সবার কাছে ভালো লাগবে কারণ ফোনটি দেখতে সত্যি সুন্দর। স্মার্টফোনটির ওয়েট 197 গ্রাম এবং এর থিকনেস 7.9 মিলিমিটার। ইনহ্যান্ড ফিলের দিক থেকে ফোনটি একটু ভারী মনে হয়েছে। একটু ভারী হলেও স্মার্টফোনটি হাতে নিয়ে বেশ কমফোর্টেবল লেগেছে। ডিসপ্লের প্রোটেকশনের জন্য ব্যবহার করা হয়েছে কর্নিং গোরিলা গ্লাস ভার্সন 5। পোর্টস অ্যান্ড বাটনস নিয়ে বললে ফোনটির ডান পাশে রয়েছে ভলিউম রকার এবং পাওয়ার বাটন। নিচের দিকে রয়েছে স্পিকার গ্রিল, USB টাইপ সি পোর্ট, মাইক্রোফোন এবং সিম কার্ড ট্রে। ওপরে রয়েছে স্টিরিও স্পিকার গ্রিল, আয়ার ব্লাস্টার এবং নয়েজ ক্যান্সেলিং মাইক্রোফোন। এবং ফোনটির বামে কিছুই নেই। ফোনটিতে ডুয়েল স্টেরিও স্পিকার দেওয়া হয়েছে যেখানে JBL টিউন করা হয়েছে, সুতরাং এর সাউন্ড কোয়ালিটি অনেক ভালো পেয়ে যাবেন। কিন্তু এতে 3.5mm অডিও জ্যাক নেই। ফোনটিতে যে সিম কার্ড ট্রে রয়েছে আপনি সেখানে শুধু 2টি ন্যানো সিম কার্ড ব্যবহার করতে পারবেন, এখানে মাইক্রো SD কার্ড ব্যবহার করার কোনো সুবিধা নেই। সিকিউরিটির জন্য ফোনটিতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে, সেন্সরটি অনেক ফাস্ট এবং অ্যাকুরেট। ইনফিনিক্স জিরো 45G ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকছে 6.78 ইঞ্চির 144 হার্জের কার্ভড অ্যামোলেড ডিসপ্লে। ডিসপ্লেটি রেজুলেশন ফুল HD+ এবং ডিসপ্লেটি HDR10 সাপোর্টেড। ফোনটির স্ক্রিন টু বডি রেশিও 89.4%, ডিসপ্লেটির পিক্সেল ডেন্সিটি 393 ও ডিসপ্লেটির পিক ব্রাইটনেস 1300 নিটস। পিক ব্রাইটনেস 1300 নিটস হওয়ায় আউটডোরে ডিসপ্লেটির ব্রাইটনেস ভালো ছিল। ডিরেক্ট সানলাইটেও ফোনটি ব্যবহার করতে পারবেন। তো এটি একটি 3D কার্ভড LTPS ডিসপ্লে এবং এতে 60 হার্জ, 120 হার্জ এবং 144 হার্জের অ্যাডাপটিভ রিফ্রেশ রেট রয়েছে। চিন এবং ব্যাজেল নেই বললেই চলে, তাই প্যানেলটি দেখতে ভালো লাগে। ডিসপ্লের কালার অ্যাকুরেসিও চমৎকার। এতে TUV রেইনল্যান্ড আই কেয়ার সার্টিফিকেশন রয়েছে, তাই যদি আপনার নীল আলো নিয়ে সমস্যা থাকে তবে এই ফোনে তেমন কোনো সমস্যা হবে না। এছাড়াও এতে ওয়াইড ভাইন L1 সাপোর্ট রয়েছে, তাই আপনি নেটফ্লিক্সে ফুল HDতে স্ট্রিমিং করতে পারবেন। এছাড়াও ইউটিউবে HDR ভিডিও প্লে করতে পারবেন। চিপসেট হিসেবে ফোনটিতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের ডায়মেনসিটি 8200 আলটিমেট চিপসেট। এটি 4 ন্যানোমিটার ফেব্রিকেশনে বিল্ড করা একটি অক্টোকর চিপসেট এবং জিপি হিসেবে থাকছে মালি G610MC6। ফোনটিতে ব্যবহার করা হয়েছে LPDDR5X র্যাম এবং এর স্টোরেজ টাইপ দেওয়া হয়েছে UFS 3.1। তো ডায়মেনসিটি 8200 আলটিমেট চিপসেটটি অন্তত বেঞ্চমার্কে 9.5 লাখের মতো স্কোর করেছে। পাবজি খেলার সময় স্মুথ এক্সট্রিম এবং HDR এক্সট্রিম গ্রাফিক্সে খেলতে পারবেন। পাশাপাশি এই ফোন দিয়ে 60 FPS গেম প্লে করতে পারবেন, 90 FPS খেলতে পারবেন না। পাবজি ছাড়াও অন্যান্য গেম কন্টিনিউয়াসলি 60 FPS স্মুথলি গেম প্লে করতে পারবেন। বন্ধুরা, ইনফিনিক্স জিরো 45G ফোনটিতে রয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ। 108 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা যার অ্যাপারচার f1.8, 50 মেগাপিক্সেলের একটি আলট্রাওয়াইড ক্যামেরা যার অ্যাপারচার f2.0 এবং 2 মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর। আর সেলফি ক্যামেরা হিসেবে ফোনটিতে 50 মেগাপিক্সেলের একটি সেন্টার পাঞ্চল সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে। এই স্মার্টফোনের প্রাইমারি ক্যামেরা কোয়ালিটি ভালো, কালার অ্যাকুরেসি, ফটো ডিটেলিং ভালো লেগেছে, বেশ ভালো মানের ছবি তুলতে পারবেন ফোনটি দিয়ে। এছাড়া ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ 4K 60 FPS পর্যন্ত ভিডিও রেকর্ডিং করা যাবে। আর সেলফি ক্যামেরা দিয়েও একইভাবে 4K 60 FPS পর্যন্ত ভিডিও রেকর্ডিং করা যাবে। এই কারণেই বক্সে 4K ভ্লগিং লেখা আছে। আপনি সামনের এবং পেছনের উভয় ক্যামেরা দিয়ে 60 FPS 4K ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়া ভিডিও মোড, AI ক্যাম মোড, পোর্ট্রেট মোড, সুপার নাইট মোড পাবেন ফোনটিতে। আরও কিছু ফিচার যেমন টাইম ল্যাপস, স্লো মোশন, ডুয়েল ভিডিও, স্কাই শপ, লং এক্সপিরিয়েন্স ডকুমেন্টস, এয়ার শট, প্রো মোড, সুপার ম্যাক্রো, প্যানোরামা এবং গোপ্রো এর মতো ফিচার রয়েছে। ব্যাটারি হিসেবে ফোনটিতে 5000 mAh ব্যাটারি দেওয়া হয়েছে। ফোনটির 5000 mAh ব্যাটারিকে চার্জ করার জন্য ফোনটিতে 45 ওয়াটের একটি ফাস্ট চার্জার দেওয়া হয়েছে। এছাড়া এটি 20 ওয়াট ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড। ফোনটি বাইপ্যাস চার্জিং সাপোর্ট করে। এটার 45 ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে 0 থেকে 60% করতে প্রায় 25 মিনিটের মতো সময় নেয়। আউট অফ দ্য বক্স ফোনটিতে অ্যান্ড্রয়েড 14 পাওয়া যাবে, আর সাথে থাকছে XOS 14.5। UI নিয়ে বললে এতে কোনো থার্ড পার্টি অ্যাপ নেই। ইনফিনিক্সের নিজস্ব অ্যাপগুলো আছে যা চাইলে আনইনস্টল করা যায়। 2 বছরের মেজর আপডেট এবং 3 বছরের সিকিউরিটি আপডেট পেয়ে যাবেন।
এআই ফিচারের দিক থেকে এতে অনেক সুবিধা আছে, যেমন এআই ওয়ালপেপার এবং টেক্সট প্রম্পট টু জেনারেট ওয়ালপেপারের মতো ফিচারগুলো রয়েছে। ধীরে ধীরে ইনফিনিক্সের এআই ফিচারগুলো আরও আপগ্রেড হচ্ছে, লাইক এআই ভ্লগ মোড এবং এআই ইরেজার মোড আছে, যা আকর্ষণীয় ফিচার। আস্ক এআই নামে একটি এআই রাইডিং টুলও আছে। স্মার্ট কাট আউট রয়েছে যার মাধ্যমে আপনি স্টিকার তৈরি করতে পারেন এবং আরও অনেক কিছু। তো ইউআই এক্সপিরিয়েন্স ভালোই প্রোভাইড করবে ফোনটি কানেক্টিভিটি নিয়ে বললে 5G সাপোর্টেড স্মার্টফোন এটি, সাথে ওয়াইফাই 6E, ব্লুটুথ 5.3, NFC সাপোর্ট, আয়ার ব্লাস্টার রয়েছে ফোনটিতে। সেন্সর নিয়ে বললে এক্সেলোমিটার, জাইরো, প্রক্সিমিটি, লাইট সেন্সর ও কম্পাস ইম্পর্টেন্ট সকল সেন্সরই পাওয়া যায় ফোনটির দুটি ভেরিয়েন্ট লঞ্চ করা হয়েছে, যার 12GB র্যাম, 256GB ইন্টারনাল স্টোরেজ এবং 12GB র্যাম, 512GB ইন্টারনাল স্টোরেজ। তো ইনফিনিক্স Zero 45G ফোনটির 128GB ভেরিয়েন্টে ইন্ডিয়াতে বর্তমানে প্রায় 27,999 রুপি, যা বাংলাদেশের টাকায় প্রায় 40 থেকে 45,000 টাকার মতো। তো আজকে ইনফিনিক্স Zero 45G পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ সুন্দর একটি জীবন গড়ার তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ।